আজকে আমি চিকেন বানাবো, তো চিকেনটাকে লেবুর রস দিয়ে মাখিয়ে রেখেছি। আমি কড়াইয়ে 5 টেবিল চামচ মতো সরষে তেল দিয়ে দিয়েছি, আর এখানে পেঁয়াজ কেটে রেডি করে রেখেছি, আর এই মশলাগুলো সব পেস্ট করে নেব। কড়াইয়ে এখন গোটা জিরে ফোড়ন দেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। মোটামুটি ভাজা ভাজা হয়েই গেছে। পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা যতক্ষণ ভাজা হবে ততক্ষণে আমি মশলা পেস্টটা করে নেব। আচ্ছা, পেস্টের মধ্যে আমি কিছু গোটা গরম মশলাও দেবো, একসাথে বেটে নেব। আচ্ছা, আমি পেঁয়াজের মধ্যে একটুখানি নুন দিয়েছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যায়। আর এরপর এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো যাতে কালারটা ভালো আসে। হাত ধোয়া যাবে, 14 বার হাত ধুয়ে ঠান্ডা লেগে যাবে। যাই হোক, আমি এরপর পেঁয়াজের মধ্যে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো যাতে কালারটা ভালো আসে। এরপর মশলাটা পেস্টটা করে রেখেছি সেটা দিয়ে দেব। আমার পেস্ট হয়ে গেছে, এই পেস্টটা আমি এরপর এই পেঁয়াজটার মধ্যে দিয়ে দেবো। আমি এই মশলাটার মধ্যে দেব হলুদ গুঁড়ো, নুন। পেঁয়াজ ভাজার সময় একটুখানি নুন দিয়েছিলাম, তাই একটু কমই দেবো নুন। আচ্ছা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য চিনি। চিনিটা আমি তেলের সাথে দিই না, এখন দিই। এটা মিক্সড করে নেব। মশলাটা ততক্ষণ কষা হোক, আমি কটা আলু ছাড়িয়ে নিই। ভালো করে চিকেনের সাথে আলু মশলা সব মিক্সড করে নিয়েছি। এবার এটা আমি ঢাকা দিয়ে দেব। এবার ও নিজের মতন হতে থাকবে। এখন আর আমার কোনো কাজ নেই, আমি ভাতটা চাপিয়ে নেব।
কি অবস্থায় রয়েছে। চিকেনটা হয়েই গেছে। সেদ্ধ হয়ে গেছে, বন্ধ করে দেবো। চিকেন পুরো রেডি হয়ে গেছে। এখন ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর শেয়ার করতেও ভুলো না। টাটা।